হ্যালো ফ্রেন্ডস, আমি সংগীতা আনবক্সিং ভিডিওস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো নতুন নতুন ইন্টারেস্টিং আনবক্সিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। তো আমি তোমাদের সামনে আজকে কিছু ইন্টারেস্টিং খেলনাগুলো ওপেন করে দেখাবো। তো ফার্স্টে আমি এটা ওপেন করে নেবো, দেখি এর মধ্যে কী রয়েছে। হয়তো তোমরা দেখতেই পাচ্ছ এর মধ্যে সব গাড়িই রয়েছে, সব গাড়ি ওপেন করে দেখাচ্ছি। তো এটা একটা যুদ্ধের গাড়ি, একটা জিপ, এটা লেখা আছে মার্শাল জিপ, এটা একটা জিপ। হ্যাঁ, তো এটা একটা আর্মি অফিসার যে শ্যুট করছে তাদের শত্রুদের। তো দেখে নাও গাড়িটা মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায় আমি এটা কিনেছি। খুব বেশি দামও নয়, মাত্র 20 টাকায় যে কেউ কিন্তু এটা কিনতে পারবে। দেখে নাও, খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসে জানতে ভুলবে না। এবার দেখাচ্ছি এই গাড়িটা, এটি একটা এটাও খুব সুন্দর এই গাড়িটা। দেখো এর মধ্যে একটা ছোটো হাতি আছে, হাতিটাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, ওকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়িটা করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তাই গাড়িটা এরকম করে বন্ধ করা রেখেছে যাতে হাতিটা বেরিয়ে না যায়। তো তোমরা দেখো গাড়িটা কিন্তু খুবই সুন্দর। এখানে একটা ছোটা ভীম আর ছুটকির কিন্তু ছোটা ভীম ছুটকির মুখ এখানে করে রেখেছে। ওকে, গাড়িটা আমার খুব ভালো লেগেছে। এটা একটা বাস, বোম্বে বাস বলে লেখা রয়েছে। এটা ওপেন করে তোমাদের দেখাচ্ছি। ওকে, ওপেন হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এটা বোম্বে বাস। এটাও কিন্তু মাত্র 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 20 টাকাতে কিন্তু আমি এই বাসটা কিনেছি। এই 20 টাকা দামের বাসটা কিন্তু খুবই সুন্দর, পিঙ্ক কালারের একটা বাস, বোম্বে বাস লেখা, হাইওয়ে এক্সপ্রেস। ওকে, হলুদ রঙের চাকা দিয়েছে, পিছনটা দেখো কত সুন্দর, ছোট্ট একটি বাস, খুবই সুন্দর স্টিকার দেওয়া রয়েছে। তো দেখতে কিন্তু বাসটা অপূর্ব লাগছে। সামনে পোর্শনটা তো খুব সুন্দর, ভেতরে কিন্তু বসার ছোট ছোট কালো রঙের সিট দিয়েছে, এটা খুব সুন্দর লাগছে। তো এটাকে রাখলাম। দেন এখন দেখাচ্ছি একটা ছোট টোটো, এটা কিন্তু অটো না, একটা টোটো। এটা মাত্র 20 টাকা আমি বাই করেছি। তো দেখে নাও, এখানে লেখা আছে পাওয়ারফুল টোটো। ওকে, চাকাটাও দেখো, সামনের চাকা দেখতে পাচ্ছ। এখানে সুন্দর স্টিকার লাগানো আছে, লাইট, মনে হচ্ছে লাইট জ্বলছে এরকম স্টিকার। বসার সিট, ফ্রন্ট সিট, আর এটা হ্যান্ডেলটা মুভ হয় দেখো, যে ড্রাইভার সে এরম এরম করে চালাবে এটাকে। ওকে, নাও এটা পিছনটা দেখো, একদম অ্যাকচুয়াল টোটো, খুবই সুন্দর, কিউট, ছোটো বাচ্চাদের জন্য খুবই, মানে তাদের খুবই পছন্দ হবে। দেন এই বাসটাও সেম বাস, ওপেন করে দেখাচ্ছি। এর আবার কালারটা একটু আলাদা। কোথা দিয়ে খুলবো? ওকে, পেয়ে গেছি। এটাও কিন্তু মাত্র 20 রুপিস, 20 টাকা, অনলি 20 টাকা। ইয়েলো রঙের এই বাসটা কিন্তু অপূর্ব লাগছে দেখতে, সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই করে জানাবে। তো সবার লাস্ট এটা কিন্তু আমি 50 টাকা দিয়ে, 50 রুপিস দিয়ে কিন্তু বাই করেছি। মাত্র 50 টাকা দিয়ে গাড়িটা কিন্তু আমি কিনেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ব্লু রঙের কার, এটা অনেকটা টার্জান সিনেমা বইটার গাড়িটার মতো দেখতে, তোমরা দেখতে বুঝতে পারো। দেখো ওরম টাইপের দেখতে, একদম ওরম টার্জান সিনেমার বইটার গাড়িটার মতো, সিনেমার গাড়িটার মতো। দেখো চাকাটাও খুব সুন্দর মুভ করছে কিন্তু, এটা কিন্তু অপূর্ব হয়েছে গাড়িটা, খুব সুন্দর লাগছে। প্যাকেট থেকে খোলার পরে কিন্তু আরও সুন্দর লাগছে। ব্ল্যাক কালারের এখানে কাঁচ, কাঁচ মানে কি, এটা অ্যাকচুয়ালি এটা প্লাস্টিকেরই গাড়িটা, কিন্তু খুব সুন্দর, আমার তো দারুণ লেগেছে গাড়িটা। তোমাদের এই গাড়িটা কেমন লাগলো কমেন্ট বক্সে প্লিজ জানিও। তাছাড়া এই সমস্ত খেলনাগুলো কিন্তু তোমাদের কেমন লাগলো, কোনটা বেশি ভালো লাগলো, হ্যাঁ তাও জানাবে। তো আজকের ভিডিও আমার এইটুকুই ছিল। তো বেশি কথা না বলে আজকের জন্য টাটা বাই, দেখা হবে পরের ভিডিওতে।